আসসালামু আলাইকুম। মাহিন ভাইয়ের পিসি। মাহিন ভাই পিসি যাবে হচ্ছে আপনার সাতক্ষীরা। হ্যাঁ, ওনার পিসি 5600G দিয়ে আমরা এই ফুল বাজেট হচ্ছে 28,500 টাকার একটা প্যাকেজ। সেই প্যাকেজে আমরা ওনাকে পিসি দিচ্ছি। কেচিংটাও খুবই ভালো, ARGB কন্ট্রোল করা যায় চাপ দিয়ে দিয়ে। হ্যাঁ, একটা কালার ফিক্সড করে রাখতে পারবেন। এবং হচ্ছে মাহিন ভাইয়ের পিসিটা আমরা এখন পাঠিয়ে দিব আর কি, পাঠিয়ে দিব। ওনার সাথে হচ্ছে মনিটর আছে, ইসোনিকের মনিটর, যেটা 19 ইঞ্চি মনিটর ইসোনিকের। মানে 5600G দিয়ে অনেকেই বাজেট ফ্রেন্ডলি একটা পিসি বিল্ড করতে চায়, তাদের জন্য মূলত এই পিসিটা খুবই ভালো। এবং পিসিটা হচ্ছে 28,500 টাকার বাজেটের ভিতরে আমরা পিসিটা দিচ্ছি।